1962 সালে কিউবা মিসাইল সংকটের সময় একটি অদ্ভুত ঘটনা ঘটে। একটি মিসাইল যা ভুলবশত কিউবায় আঘাত আনে, তা ছিল একটি মারাত্মক ভুল। এই ঘটনার পিছনে ছিল সোভিয়েত ইউনিয়নের কিউবায় মিসাইল স্থাপন এবং আমেরিকার প্রতিক্রিয়া। মিসাইলটি কিউবায় আঘাত আনার সময় সোভিয়েত নেতা ক্রুশেভ এবং মার্কিন প্রেসিডেন্ট কেনেডির মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছিল। কিন্তু এই মিসাইলটি আসলে একটি পরীক্ষামূলক মিসাইল ছিল যা ভুলবশত চালিত হয়েছিল। কিউবায় আঘাত আনার ফলে বিশ্বযুদ্ধের সম্ভাবনা তৈরি হয়েছিল। সৌভাগ্যবশত সঠিক সময়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয় এবং যুদ্ধের আগুন নিভিয়ে দেওয়া হয়। এই ঘটনায় আমাদের শেখায় যে ভুল বোঝাবুঝি এবং প্রযুক্তিগত ত্রুটি কিভাবে আন্তর্জাতিক সম্পর্ককে প্রভাবিত করতে পারে। ইতিহাসের এই অধ্যায় আমাদের স্মরণ করিয়ে দেয় যে শান্তি রক্ষা করা কতটা গুরুত্বপূর্ণ।